ফিউজটা ভালো আছে কিনা। এই ফিউজটা তো আমি দেখতে পাচ্ছি যে ফিউজটা কেটে গেছে। হ্যাঁ, তো যদি টেলিভিশনের পাওয়ার অফ হয়ে যায় প্রথমত ফিউজটা চেঞ্জ করবেন। তারপরে যদি টেলিভিশনের পাওয়ার অফ যদি ঠিক না হয় তাহলে কি করবেন, তাহলে পাওয়ার একটা ট্রানজিস্টর আছে, এই যে এইটা, এই যে এইটাই, এই ট্রানজিস্টরটা চেঞ্জ করবেন। এটা চেঞ্জ করার পরে দেখবেন আপনার পাওয়ার যদি সমস্যা থাকে তাহলে ঠিক হয়ে যাবে। তাছাড়া অন্যান্য সমস্যাগুলো হয়, যেমন ধরেন পাওয়ার নষ্ট হইলে ফিউজ কেটে যায়, এই কয়েলটা খারাপ হয়ে যায়, তারপরে দেখা যাচ্ছে যে এই যে